নমস্কার পরীক্ষার্থীগণ, কুল প্রিপারেশনে তোমাদের সকলকে স্বাগত। এই ভিডিওটি যেসব পরীক্ষার সিলেবাস অনুযায়ী বানানো হয়েছে তা হলো ডব্লিউবিপিএসসি, রেলের আরআরবি এবং আরআরসি, ওয়েস্ট বেঙ্গল পুলিশ, আইবিপিএস, এসবিআই, এসএসসি 10+2, এসএসসি সিজিএল এবং আদার্স। এখন আমরা পড়ব জনন এবং বংশগতি, রিপ্রোডাকশন অ্যান্ড হেরিডিটি। পার্ট 2, অযৌন জনন বা অ্যাসেক্সুয়াল রিপ্রোডাকশন। সংজ্ঞা বা ডেফিনেশন: যে জনন প্রক্রিয়ায় গ্যামেট উৎপাদন ছাড়াই দেহকোষ বিভাজিত হয়ে অথবা রেণু তৈরির মাধ্যমে অপত্য জীবের সৃষ্টি হয় তাকে অযৌন জনন বলে। অযৌন জনন প্রক্রিয়া বা প্রসেস অফ অ্যাসেক্সুয়াল রিপ্রোডাকশন। জীবেরা প্রধানত নিম্নলিখিত পদ্ধতিতে অযৌন জনন সম্পন্ন করে: 1. দ্বিবিভাজন, 2. বহুবিভাজন, 3. কোরকোদ্গম, 4. গেমিউল গঠন, 5. পুনরুৎপাদন, 6. রেণু উৎপাদন। 1. দ্বিবিভাজন বা বাইনারি ফিশন। অধিকাংশ এককোষী উদ্ভিদ ও প্রাণীর মধ্যে এই ধরনের অযৌন জনন দেখা যায়। উদ্ভিদের ক্ষেত্রে এককোষী শৈবাল যেমন প্রোটোকক্কাস, কসমেডিয়াম, ছত্রাক যেমন ইস্ট এবং প্রাণীদের ক্ষেত্রে অ্যামিবা, প্যারামেসিয়াম, ইউগ্লিনা প্রভৃতি। প্রাণীদেহে কোষের নিউক্লিয়াস নিউক্লিয় বিভাজন পদ্ধতিতে দুটি ভাগে বিভক্ত হয়ে দুটি সদৃশ অপত্য কোষ সৃষ্টি করে। পরে অপত্য কোষ দুটি পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে দুটি নতুন জীবে পরিণত হয়। 2. বহুবিভাজন বা মাল্টিপল ফিশন। প্রতিকূল পরিবেশে অ্যামিবার দেহ মধ্যস্থ নিউক্লিয়াসটি বহু খণ্ডে বিভক্ত হয়ে এবং প্রতিটি খণ্ড সাইটোপ্লাজম দ্বারা পরিবেষ্টিত হয়ে সিউডো রেণু গঠন করে। রেণুগুলি মাতৃদেহ থেকে অনুকূল পরিবেশে মুক্ত হয়ে নতুন অপত্য অ্যামিবায় পরিণত হয়। 3. কোরকোদ্গম বা বাডিং। হাইড্রার দেহে এক বা একাধিক স্থানে উপবৃদ্ধি সৃষ্টি হয়। এদের কোরক বা বাড বলে। কোরকগুলি পরে নলাকার ধারণ করে এবং অগ্রভাগে কোর্সিকা উৎপন্ন করে। পরিণত কোরকগুলি জনিত্রী দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে নতুন হাইড্রার জন্ম দেয়। 4. গেমিউল গঠন বা গেমিউল ফর্মেশন। কতিপয় স্পঞ্জের দেহের মধ্যে কোরকের মতো এক বিশেষ ধরনের অঙ্গ গেমিউল গঠিত হয়, যেগুলি অযৌন জননের একক রূপে মাতৃদেহ থেকে বিচ্ছিন্ন হয়ে নতুন প্রাণীদেহ সৃষ্টি করে। 5. পুনরুৎপাদন বা রিজেনারেশন। জীবদেহের কোনো কাটা অংশ থেকে পূর্ণাঙ্গ জীবের পুনর্গঠনকে পুনরুৎপাদন বলে। বিশেষ ধরনের এই অযৌন জননে জীবদেহের একাধিক খণ্ডিত অংশ থেকে নতুন জীব সৃষ্টি হয়। চ্যাপ্টাকৃমি, স্পঞ্জ, হাইড্রা প্রভৃতি প্রাণীদের ক্ষেত্রে এই ধরনের জনন দেখা যায়। 6. রেণু উৎপাদন বা স্পোর ফর্মেশন। বেশিরভাগ অপুষ্পক উদ্ভিদ যেমন শৈবাল, ছত্রাক, ব্রায়োফাইটা, টেরিডোফাইটা ইত্যাদি দেহের মধ্যে থলির মতো এক ধরনের অযৌন জনন অঙ্গ উৎপন্ন হয়, তাকে রেণুস্থলী বা স্পোরাঞ্জিয়াম বলে। রেণুস্থলীর মধ্যে রেণু উৎপন্ন হয়। যৌন জনন বা সেক্সুয়াল রিপ্রোডাকশন। সংজ্ঞা বা ডেফিনেশন: যে জনন প্রক্রিয়ায় দুটি অসম আকৃতির ভিন্নধর্মী জনন কোষ অর্থাৎ পুংগ্যামেট ও স্ত্রীগ্যামেটের মিলনে অপত্য জীব সৃষ্টি হয় তাকে যৌন জনন বলে। যৌন জননের একককে গ্যামেট বলে। গ্যামেট এককোষী এবং ক্ষুদ্রাকৃতি। পুরুষদেহে উৎপন্ন গ্যামেটকে পুংগ্যামেট বা শুক্রাণু বা স্পার্ম এবং স্ত্রীদেহে উৎপন্ন গ্যামেটকে স্ত্রীগ্যামেট বা ডিম্বাণু বা এগ বলে। গ্যামেটগুলিতে ডিপ্লয়েড দেহকোষের ক্রোমোজোম সংখ্যার অর্ধেক থাকে।
এইরূপ দুটি হ্যাপ্লয়েড গ্যামেটের মিলনে উৎপন্ন হয় জাইগোট বা উস্পোর। যৌন জননের প্রকারভেদ বা টাইপস অফ সেক্সুয়াল রিপ্রোডাকশন। যৌন জনন প্রধানত দু প্রকার, এক কনজুগেশন বা সংশ্লেষ এবং সিনগ্যামি। কনজুগেশন বা সংশ্লেষ যে যৌনজনন প্রক্রিয়ায় ভিন্নধর্মী একই প্রজাতিভুক্ত দুটো জীব অর্থাৎ পুরুষ ও স্ত্রীর মধ্যে অস্থায়ী মিলনের দ্বারা নিউক্লিয় পদার্থের মিলন ঘটে অপত্য জীব সৃষ্টি হয় তাকে কনজুগেশন বা সংশ্লেষ বলে। উদাহরণ স্পাইরোগাইরা শৈবাল এবং প্যারামিসিয়াম প্রোটোজোয়া। দুই সিনগ্যামি যে যৌনজননে দুটি ভিন্নধর্মী জননকোষ অর্থাৎ পুরুষ ও স্ত্রী গ্যামেটের স্থায়ী মিলন ঘটে নতুন অপত্য জীব সৃষ্টি হয় তাকে সিনগ্যামি বলে। সিনগ্যামি বহুকোষী উদ্ভিদ ও প্রাণীর সাধারণ যৌনজনন পদ্ধতি। জননকোষের মিলন জনন কোষাধার বা গ্যামেটেনগিয়ামের বাইরে ঘটে। সিনগ্যামি তিন প্রকার, এক আইসোগ্যামি যে যৌনজননে অঙ্গসংস্থানগতভাবে একই রকমের দুটি গ্যামেট অর্থাৎ পুরুষ ও স্ত্রীর মিলন ঘটে তাকে আইসোগ্যামি বলে। উদাহরণ ক্ল্যামাইডোমোনাস, মিউকর মনোসিস্টিস ইত্যাদি। অ্যানাইসোগ্যামি যে যৌনজননে আকার, আয়তন ও স্বভাবের দিক থেকে সম্পূর্ণ ভিন্ন ধরনের দুটি গ্যামেট অর্থাৎ পুরুষ ও স্ত্রীর মিলন ঘটে তাকে অ্যানাইসোগ্যামি বলে। ভিন্ন ধরনের গ্যামেটের মিলন বলে অ্যানাইসোগ্যামিকে হেটারোগ্যামি বলে। পুং গ্যামেট আকারে ছোট ও সক্রিয় এবং স্ত্রী গ্যামেট আকারে বড় ও নিষ্ক্রিয় হয়। উদাহরণ ক্ল্যামাইডোমোনাস। তিন উগ্যামি যে যৌনজননে ক্ষুদ্রাকৃতি ও সচল পুং গ্যামেট বা শুক্রাণু বা অ্যানথেরোজয়েডের সঙ্গে বৃহদাকার ও নিশ্চল স্ত্রী গ্যামেট বা ডিম্বাণু বা ওভামের মিলন ঘটে তাকে উগ্যামি বলে। উগ্যামি যৌন জননের উন্নত প্রকৃতির জনন প্রক্রিয়া। উগ্যামি পদ্ধতিতে উৎপন্ন ডিপ্লয়েড কোষটিকে ভ্রূণাণু বা উস্পোর বা জাইগোট বলে। উদাহরণ ক্ল্যামাইডোমোনাস, ইডোগোনিয়াম প্রভৃতি শৈবাল এবং সমস্ত রকম উন্নত শ্রেণীর উদ্ভিদ ও প্রাণী। নিষেক বা ফার্টিলাইজেশন পুরুষ এবং স্ত্রী জননকোষ বা গ্যামেটের মিলনকে নিষেক বা গর্ভাধান বা ফার্টিলাইজেশন বলে। নিষেকের ফলে উৎপন্ন কোষটিকে ভ্রূণাণু বা উস্পোর বা জাইগোট বলে। কতিপয় অমেরুদণ্ডী প্রাণী ছাড়া সমস্ত উদ্ভিদ শ্রেণীর উদ্ভিদ ও প্রাণীদের অর্থাৎ মেরুদণ্ডী প্রাণীদের মধ্যে নিষেক দেখা যায়। সাধারণত শুক্রাশয়ে উৎপন্ন শুক্রাণু বা স্পার্ম এবং ডিম্বাশয়ে উৎপন্ন ডিম্বাণু বা ওভামের মিলনকে নিষেক বলে। নিষেকের প্রকারভেদ বা টাইপস অফ ফার্টিলাইজেশন। নিষেক বিভিন্ন প্রকার, যেমন এক বহির্নিষেক বা এক্সটার্নাল ফার্টিলাইজেশন। ডিম্বাণু ও শুক্রাণুর মিলন যখন জীবদেহের বাইরে ঘটে তাকে বহির্নিষেক বলে। যেমন মাছ, ব্যাঙ প্রভৃতি প্রাণীদের নিষেক ক্রিয়া দেহের বাইরে জলে সম্পন্ন হয়। দুই অন্তর্নিষেক বা ইন্টারনাল ফার্টিলাইজেশন। নিষেক যখন স্ত্রী জীবদেহের জনন অঙ্গের মধ্যে ঘটে তাকে অন্তর্নিষেক বলে। যেমন পতঙ্গ, সরীসৃপ, পক্ষী, স্তন্যপ্রায়ী প্রাণীদের মধ্যে অন্তর্নিষেক ঘটে। স্বনিষেক
বা সেলফ ফার্টিলাইজেশন। একই জীবদেহে উৎপন্ন শুক্রাণু ও ডিম্বাণুর মিলনকে স্বনিষেক বলে। যেমন উভলিঙ্গ ফুল উৎপন্নকারী উদ্ভিদ, ফিতাকৃমি ইত্যাদি। 4. পরনিষেক বা ক্রস ফার্টিলাইজেশন। একই প্রজাতিভুক্ত দুটি ভিন্ন জীবদেহ অর্থাৎ পুরুষ ও স্ত্রীর মধ্যে উৎপন্ন শুক্রাণু ও ডিম্বাণুর মিলনকে পরনিষেক বলে। যেমন একলিঙ্গ উদ্ভিদ, তাল, নারকেল, সুপারি, পেঁপে ইত্যাদি এবং একলিঙ্গ প্রাণী যেমন ব্যাঙ, সরীসৃপ, মাছ, স্তন্যপায়ী ইত্যাদির দেহে পরনিষেক ঘটে। 5. দ্বিনিষেক বা ডাবল ফার্টিলাইজেশন। শস্যল উদ্ভিদ যেমন রেড়ি, ভুট্টা ইত্যাদির দুটি পুংজনন কোষের একটি ডিম্বাণুকে নিষিক্ত করে জাইগোট সৃষ্টি করে এবং অপরটি নির্ণীত নিউক্লিয়াস 2n-কে নিষিক্ত করে শস্য নিউক্লিয়াস 3n সৃষ্টি করে। এরকম দুবার নিষেক ঘটাকে দ্বিনিষেক বা ডাবল ফার্টিলাইজেশন বলে। অপুংজনি বা পার্থেনোজেনেসিস। সংজ্ঞা বা ডেফিনেশন: যে জনন প্রক্রিয়ায় অনিষিক্ত ডিম্বাণু থেকে সরাসরি অপত্য জীব সৃষ্টি হয় তাকে অপুংজনি বা পার্থেনোজেনেসিস বলে। স্পাইরোগাইরা, মিউকর প্রভৃতি কতিপয় নিম্ন শ্রেণীর অপুষ্পক উদ্ভিদ এবং মৌমাছি, বোলতা, পিঁপড়ে প্রভৃতি প্রাণীদের অনিষিক্ত ডিম্বাণুটি নিষেক ছাড়াই সরাসরি নতুন উদ্ভিদ ও প্রাণী সৃষ্টি করে। অনিষিক্ত ডিম্বাণুটিকে পার্থেনোস্পোর বা অ্যাজাইগোস্পোর বলে। হরমোন প্রয়োগ করে অনেক সময় আপেল, আঙুর, কলা প্রভৃতি সপুষ্পক উদ্ভিদের নিষেক ছাড়াই ডিম্বাশয়ের পরিস্ফুটন ঘটিয়ে বীজহীন ফল তৈরি করা হয়। এদের পার্থেনোকার্পিক ফল এবং এই পদ্ধতিকে পার্থেনোকার্পি বলে। অপুংজনির প্রকারভেদ বা টাইপস অফ পার্থেনোজেনেসিস। 1. প্রাকৃতিক অপুংজনি বা ন্যাচারাল পার্থেনোজেনেসিস। স্বাভাবিক পরিবেশে অর্থাৎ বাহ্যিক শর্তের প্রভাবে যে সকল অপুংজনির পরিবর্তন ঘটে না তাকে প্রাকৃতিক অপুংজনি বলে। ইহা দুই প্রকার। এ. হ্যাপ্লয়েড অপুংজনি। যখন অনিষিক্ত হ্যাপ্লয়েড ডিম্বাণু থেকে সরাসরি অপত্য সৃষ্টি হয়, যেমন স্পাইরোগাইরা, মিউকর, বোলতা, মৌমাছি, পিঁপড়ে ইত্যাদি। বি. ডিপ্লয়েড অপুংজনি। যখন অনিষিক্ত ডিপ্লয়েড ডিম্বাণু থেকে সরাসরি অপত্য সৃষ্টি হয়, যেমন ডাফনিয়া নেমার্টিস নামক প্রাণী। 2. কৃত্রিম অপুংজনি বা আর্টিফিশিয়াল পার্থেনোজেনেসিস। কৃত্রিম উপায়ে তাপমাত্রার পরিবর্তন, রশ্মি প্রয়োগ, বিদ্যুৎ প্রবাহ, যান্ত্রিক শক্তি ইত্যাদি প্রয়োগের দ্বারা ডিম্বাণু নিষিক্ত হওয়ার পূর্বেই অপত্য সৃষ্টি করাকে কৃত্রিম অপুংজনি বলে। যেমন অ্যানিলিডা, মোলাস্কা, উভচর, পক্ষী প্রভৃতি প্রাণীদের ক্ষেত্রে কৃত্রিম অপুংজনি দেখা যায়। জনুক্রম বা অল্টারনেশন অফ জেনারেশন। ফার্ন উদ্ভিদের জীবনচক্রে 2n ক্রোমোজোম বিশিষ্ট রেণুধর উদ্ভিদ থেকে 2n ক্রোমোজোম বিশিষ্ট রেণু মাতৃকোষ উৎপন্ন হয়, যার থেকে মায়োসিস পদ্ধতিতে n ক্রোমোজোম বিশিষ্ট রেণু উৎপন্ন হয়। এরপর রেণু থেকে অযৌন জনন পদ্ধতিতে n ক্রোমোজোম বিশিষ্ট লিঙ্গধর উদ্ভিদ তৈরি হয়। লিঙ্গধর উদ্ভিদের মধ্যে অবস্থিত n ক্রোমোজোম বিশিষ্ট পুংগ্যামেট ও স্ত্রী গ্যামেটের নিষেকের ফলে 2n ক্রোমোজোম বিশিষ্ট জাইগোট উৎপন্ন হয়, যার থেকে আবার 2n ক্রোমোজোম বিশিষ্ট রেণুধর উদ্ভিদ সৃষ্টি হয়। অর্থাৎ
জীবের জীবনচক্রে গ্যামেটোফাইট ও স্পোরোফাইট বা অযৌন ও যৌন বা হ্যাপ্লয়েড ও ডিপ্লয়েড যনুর পর্যায়ক্রমিক আবর্তনকে যৌনক্রম বলে। উদাহরণ: মস, ফার্ন ইত্যাদি উদ্ভিদ এবং প্যারামিসিয়াম, মনোসিস্টিস ইত্যাদি প্রাণীতে যৌনক্রম দেখা যায়। বংশগতি বা হেরিডিটি সংজ্ঞা বা ডেফিনেশন: যে প্রক্রিয়ায় পিতামাতার বা জনিত্রীর চারিত্রিক বৈশিষ্ট্যগুলি বংশ পরম্পরায় সন্তান সন্ততিতে বা অপত্যের দেহে সঞ্চারিত হয় তাকে বংশগতি বা হেরিডিটি বলে। যে বিদ্যা অধ্যয়ন করলে বংশগতি সম্বন্ধে জানা যায় তাকে সুপ্রজননবিদ্যা বা জেনেটিক্স বলে। জিন থেকে জেনেটিক শব্দটি 1909 খ্রিস্টাব্দে বিজ্ঞানী বেটসন প্রথম ব্যবহার করেন। মানুষের লিঙ্গ নির্ধারণ সম্পর্কে সাধারণ ধারণা। আউটলাইন কনসেপ্ট অফ সেক্স ডিটারমিনেশন ইন ম্যান। প্রাণীর প্রাথমিক দশায় অর্থাৎ ভ্রূণ দশায় থাকাকালীন প্রাণী পুরুষ হবে না স্ত্রী হবে তা যে পদ্ধতিতে নির্ধারণ করা হয় তাকে লিঙ্গ নির্ধারণ বা সেক্স ডিটারমিনেশন বলে। মানুষের দেহে স্বাভাবিক অবস্থায় ডিপ্লয়েড ক্রোমোজোম সংখ্যা 23 জোড়া অর্থাৎ 46টি। এর মধ্যে 22 জোড়া অটোজোম বা দেহ ক্রোমোজোম এবং 1 জোড়া সেক্স ক্রোমোজোম বা যৌন ক্রোমোজোম। অটোজোম দেহের কেবলমাত্র দৈহিক বৈশিষ্ট্যের প্রকাশ ঘটায়, আর যৌন ক্রোমোজোম লিঙ্গ নির্ধারণে মুখ্য ভূমিকা পালন করে। যৌন ক্রোমোজোম দু প্রকার, এক্স এবং ওয়াই। মানুষের লিঙ্গ নির্ধারণ পদ্ধতি বা সেক্স ডিটারমিনেশন প্রসেস ইন ম্যান। মানুষের লিঙ্গ নির্ধারণ যৌন ক্রোমোজোম পদ্ধতিতে হয়ে থাকে। মহিলার ক্ষেত্রে দুটি XX নামক যৌন ক্রোমোজোম এবং পুরুষের ক্ষেত্রে একটি এক্স এবং একটি ওয়াই যৌন ক্রোমোজোম থাকে বলে একে XX XY লিঙ্গ নির্ধারণ, অথবা পুরুষের ক্ষেত্রে দু ধরনের গ্যামেটের উৎপত্তি ঘটে বলে একে হেটেরোগ্যামেটিক মেল পদ্ধতিও বলে। পুরুষের দেহকোষে 22 জোড়া অটোজোমের সঙ্গে থাকে 1 জোড়া ভিন্ন প্রকৃতির যৌন ক্রোমোজোম যার একটি এক্স ও অপরটি ওয়াই, অর্থাৎ 44 + XY। মহিলার দেহকোষে থাকে 22 জোড়া অটোজোম এবং 1 জোড়া একই প্রকৃতির যৌন ক্রোমোজোম যার দুটি এক্স, অর্থাৎ 44 + XX। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করো, তারপর শেয়ার করো তোমার 10 জন পরিচিতর সাথে যারা এই ভিডিওটি দেখে উপকৃত হবে। এরপর চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করো নতুন ভিডিও আপডেটের জন্য। আর নিচে কমেন্ট বক্সে জানাও ভিডিওর কোন অ্যানিমেশন পোর্শন তোমার ভালো লেগেছে। সেই অনুযায়ী আমরা আরও ভালো করে অ্যানিমেশন ভিডিও বানানোর চেষ্টা করব। এরপর অন্যান্য ভিডিও দেখার জন্য চ্যানেলটিতে প্রবেশ করো, তারপর ভিডিও সেকশন থেকে তোমার পছন্দ মতো অন্যান্য ভিডিও দেখতে পারো। ধন্যবাদ।